Danny's dog dug deep under the door. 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 Welcome to correct pronunciation course. স্যার আজকে তোমাদের সাথে শেয়ার করব এই সাউন্ডটি। ওকে, আজকে এই সাউন্ডটার উচ্চারণ আমরা শিখব, কিছু টাং টুইস্টার আমরা প্র্যাকটিস করব। তাহলে আসলে প্রথমে দেখি এই সাউন্ডটা আমরা কীভাবে উচ্চারণ করি। এইটার উচ্চারণটা হচ্ছে তোমার হলো ডা ডা ডা। ওকে, তাহলে আসলে এটাতে একটু টাং টুইস্টার প্র্যাকটিস করি। সেটা বল দেখো, Danny's dog dug deep under the door. Danny's dog dug deep under the door. তো এইটাকে তোমরা প্রথমে স্লোলি বলবা, তারপরে একটু ফাস্ট, তারপরে আরও ফাস্ট, তারপরে যত ফাস্ট বলতে পারো, ঠিক আছে? তাহলে দেখো, Danny's dog dug deep under the door. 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 এভাবে তোমরা টাং টুইস্টারটা প্র্যাকটিস করবা, তাহলে দেখবা সাউন্ডটা তোমরা খুবভাবে সুন্দরভাবে রপ্ত করতে পারছো। এবার আসলে আমরা কিছু শব্দ দেখি। এই শব্দটাকে আমরা বলি হচ্ছে কি ডটার, কিন্তু আসলে উচ্চারণটা কী হবে দেখো, ডোটা ডোটা। ইন ব্রিটিশ ইংলিশ ইউ ক্যান সে ডোটা, অর ইন আমেরিকান ইউ ক্যান সে ডোটার ডোটার ডোটার, অনেক বলে ডটার, ঠিক আছে? সো তোমরা মূলত আমি যেটা চেষ্টা করবো তোমাদের সাথে ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনটাই শেয়ার করার চেষ্টা করবো। তাহলে উচ্চারণটা হচ্ছে কি ডোটা। এই শব্দটার উচ্চারণ হচ্ছে তোমার ডার্ক ডার্ক, নট ডার্ক, ডার্ক। ওকে, পরটা খেয়াল করো, আমরা এটাকে বলবো হলো ডেই ডেই। আমরা অনেকে বলি ডে, না, এই যখন দেখবে কোনো একটা শব্দ শেষে এ ওয়াই আছে সেটার উচ্চারণটা করবো এই, দ্যাট ইজ ওয়াই তুমি ইউ ক্যান সে ডেই। তারপর কী আছে দেখো, ডগ ডগ। শেষেরটা যেটা আছে ছিল হলো ডাবল ডাবল। আমরা বলি ডবল, অনেক সময় ভুল উচ্চারণ করে থাকি, ডবল বলি, কিন্তু উচ্চারণটা কী হবে ডাবল ডাবল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন আল্লাহ হাফেজ, বাই বাই।